গুড আফটারনুন বন্ধুরা, আবার একটা অনেক দিন বাদে চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এলাম। সেটা হচ্ছে কক চ্যালেঞ্জ। আর একজন অনেক দিন বাদে আসছে তো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। এবার রেগুলার আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। 3 মিনিট হোক 2 মিনিট হোক, আমি রেগুলার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো চ্যালেঞ্জটা হচ্ছে কক চ্যালেঞ্জ। কারণ দেখতেই পাচ্ছ আমার সর্দি করেছে, মানে রিয়েল হয়েছে, মানে কাশি হয়েছে। তো সেই জন্য তো আমি কক চ্যালেঞ্জ নিয়ে এসেছি। যেহেতু স্পিড চ্যালেঞ্জ আর মানে হবে না, আর নোজ ব্লোয়িংও হবে না, কারণ এটা করলে স্ট্রাইক পড়ে যাচ্ছে মানে চ্যানেলে। সেই জন্য আমারও খুব প্রবলেম হয়েছিল। সেই জন্য অনেক দিন বাদে এই ভিডিও নিয়ে তোমাদের কাছে আসছি। তো এই দুটো রিকোয়েস্ট ভিডিও ছাড়া তোমরা আমাকে ভিডিও দেবে, রিকোয়েস্ট করবে, প্রচুর রিকোয়েস্ট করো, অবশ্যই করবো। তোমরা আমাকে ইটিংয়েরও রিকোয়েস্ট করতে পারো, ভালো ইটিং, সেগুলো আমি করার চেষ্টা করব। একটুখানি সাপোর্ট করো বন্ধুরা। তো আমি রিয়েল দেখা কক হচ্ছে অলরেডি। খুব সর্দি করেছে, ঠান্ডা লেগেছে। না আমি একটা ভিডিও দেবো না। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।